তেহারি কত সুন্দর সুন্দর মাংস টাংস দেওয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে পড়ছি অন্য একটা খাবার ব্লগ নিয়ে। আজকে আসলে আমি সন্ধ্যার পরে আসলে অনেক কাজ করতেছিলাম, তো হঠাৎ করে একটু বেশি ক্ষুধা লেগে গেছিলো। তাই চিন্তা করলাম একটু বাসার নিচে যাই, আর বাসার নিচে গিয়ে একটু তেহারি নিলাম একটা দোকানে। দোকানের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করে করছে, একদম টেক্সচার পেইন্ট করছে ওরা। তো আমার দোকানের ডেকোরেশনটা দেখে যেরকম মনে হয়েছে, খাবারটা কিন্তু আসলে অত বেশি ভালো না, মোটামুটি। তবে খাবারের যেটা ভালো লাগছে, আমার রাইসটা কিন্তু একদম ঝরঝরা ছিল, আর তেলের পরিমাণ ছিল একেবারেই কম। অন্যান্য জায়গায় আসলে তেহারিতে যেটা করে সেটা হচ্ছে তেলের পরিমাণ অনেক দেয়, কিন্তু খাবারটা টেস্ট হয় না। এখানে খাবারটা মোটামুটি, কিন্তু তেলের পরিমাণটা কম দিছে। সাথে আমাকে একটু স্পেশাল সালাদ কাইটা মরিচ দিয়ে মাখাই দিছে, আর 2 পিস লেবু দিছে। লেবুটাও একদম খুব একটা ভালো ছিল তা না, মনে হইতেছিল যে লেবুটাতে তেমন একটা রস হবে না। তো সালাডটা খুব টেস্টি করে বানাই দিছে, সালাডটাতে একটু মরিচ টরিচ কেটে দিছে। আর মাংসের পিস এভারেজে আসলে খুব একটা বেশি দিছে তা না, সামান্য কিছু দিছে। আর এই তেহারিটার দাম তোমরা যদি শুনো, আই থিঙ্ক তোমরা অবাক হয়ে যাবে, 150 টাকা প্লেট। রাইসের পরিমাণ বেশি দিলেও আমার কাছে আসলে এর গোস্তের পরিমাণটা এবং কোয়ালিটি বা কোয়ান্টিটি খুব একটা ভালো মনে হয় নাই, কেননা এরা কোয়ালিটিটা খুব একটা ভালো মেনটেন করতে পারে নাই। দোকানের ডেকোরেশনটা বা এর সৌন্দর্যটা দেখে যতটা মনে হয়েছে আমার যে অনেক ভালো খাবার টাবার হবে, কিন্তু খেয়ে আসলে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। খাবারটা একদমই মোটামুটি হয়েছে, খুব ভালো বলবো না, কারণ আসলে ভালো বলার কোনো সুযোগ নাই, কোনো পাচাটারও সুযোগ নাই। তাই আসলে আমি খুব ভালো বলতে পারলাম না। তবে ওরা আমাকে খুব ভালোভাবে আপ্যায়ন করছে, আর ওদের গ্লাসটাতে দেখে আসলে পানিটা আমার আর খাইতে ইচ্ছা করে নাই। তাই আর পানিটা খাই নাই, কারণ গ্লাসের মধ্যে আসলে সুন্দর করে ইয়ে করতে পারে নাই, পরিষ্কার করতে পারে নাই, তাই আর খাই নাই। তবে লেবুটা দিয়ে কিন্তু খাইতে খুব টেস্টি লাগতেছিল। ওই যে বললাম, আমি আসলে তেল না থাকার কারণে বেশি এটাই আমার ভালো লাগছে এদের খাবারের, কারণ এরা তেলের পরিমাণটা খুবই কম দিছে। এটা ছাড়া আসলে এই খাবারের তেমন কোনো কিছু আমার ভালো লাগে নাই। আর এটা হচ্ছে হিরাজিলের একদম মুখের দিকে, 14 নম্বর রোডের মুখেই আছে এই দোকানটা। তো তোমরা হয়তো বা অন্য সময় খাইলে হয়তো ভালো হইতে পারে, বাট আমি এখন যখন খাইছি তখন আমার কাছে ভালো লাগে নাই। জানি না সবসময় কি এরকম থাকে কি না। তো আমার মোটামুটি তো খাওয়া শেষ, তো আজকে আর খাবো টাবো না, বেশি নিবও না। ভাবছিলাম ভালো হইলে আরেকবার খাবো, কিন্তু খাবার ভালো হয় নাই, তাই আর নেই। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই।